আপনি জানলে অবাক হবেন, আমরা যখন হাঁচি ফেলি অর্থাৎ ইংলিশে যাকে বলে স্নিজ, তো এই হাঁচি ফেলবার সময় আমাদের নাক এবং মুখ থেকে ঘন্টায় 170 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ভেতর থেকে হাওয়া বের হয়ে আসে, যা কিনা একটা টর্নেডো ঝড়ের গতিবেগের সমান। এবং এখানেই শেষ না, আমাদের হাঁচি ফেলবার সময় দেহের সমস্ত কার্যকলাপ বন্ধ হয়ে যায় এই 1-2 সেকেন্ডের জন্য। এমনকি হৃৎপিণ্ড এই 1-2 সেকেন্ডের জন্য অকেজো হয়ে পড়ে।